প্রাণের রবি। এই সবে শুরু হয়েছে আমার জীবনের শেষ দিন। পূবের আকাশ সবে লাল হয়েছে। আগে তো তুমি ঘুম থেকে উঠতে সূর্য ওঠার অনেক আগে। আমার ঘুম ভাঙাতো তোমার সকালবেলার গান। আজকাল তোমার ঘুম থেকে উঠতে বড্ড দেরি হয়। মাত্র 4 মাস বিয়ে হয়েছে তোমার, সেটাই তো স্বাভাবিক। জীবনের শেষ মুহূর্তে তোমাদের ছেড়ে চলে যাওয়ার আগে লিখে গেলাম সব হতাশা, সব দুঃখ, সব যন্ত্রণা। কোনো মিথ্যে নেই কথার মধ্যে রবি। আমি বানানো কথা বলতে শিখিনি, শুধু তোমাকেই ভালোবেসেছি। আমার জন্মদিনের দিন তোমার প্রিয় নতুন দাদার সঙ্গে বিয়ে হয়ে গেল আমার। সেটা ছিল আমার 9 বছরের জন্মদিন। আমার মা বলেছিলেন, জন্মদিনে বিয়ে হলে সে বিয়ে শুভ হয় না। তোমরা তো হিন্দু নও, ব্রাহ্মণ, ওসব কুসংস্কার তোমাদের নেই। ঠাকুর বাড়ির বউ হয়ে এসে পড়েছিলাম সেদিন। তখন আমার একমাত্র পরিচয় তোমার নতুন দাদার স্ত্রী। তুমি মিষ্টি করে ডাকলে নতুন বৌঠান। তুমি যখন বিদেশে, তোমার ফিরে আসার অপেক্ষায় দিন গুনতে গুনতে কাটছে আমার রাত দিন। একদিন রান্নাঘরের আসরে মেজ বৌঠান বললেন, নতুনের জীবনটা নষ্ট হয়ে গেল। কি যে একটা বিয়ে হলো ওর, কোথায় নতুন, কোথায় তার স্ত্রী। স্ত্রী যদি শিক্ষায় দীক্ষায় এতটাই নিচু হয়, সেই স্ত্রী নিয়ে ঘর করা হয়তো যায়, কিন্তু সুখী হওয়া যায় না। নতুন তো গান বাজনা থিয়েটার নিয়েই আছে, আমার সাথেই থাকে, তাই কষ্টটা ভুলে আছে। বিশ্বাস করো রবি, আমার সমস্ত দুঃখ, সমস্ত হতাশা, সমস্ত যন্ত্রণা একদিকে, আর অন্যদিকে শুধু তুমি। ঠাকুর বাড়িতে আমার একমাত্র পাওয়া তুমি ঠাকুরপো। যখন জানতে পারলাম তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, জানতে পারলাম তোমার ফেরার আর কোনো পথ নেই, জানতে পারলাম তোমাকে আমি হারিয়েছি চিরদিনের জন্য, তুমি এলে আমার ঘরে। তুমি বললে, তুমি তো জিতে গেলে বৌঠান, তবু তুমি একলা থাকতে পারবে। তোমার আমার আসা যাওয়ার কত দেখা দেখির, কত ইশারার স্মৃতি নিয়ে আমার জীবন থেকে একাকিত্বের সুখটুকু যে হারিয়ে যাবে বৌঠান। নতুন সম্পর্কের চাহিদার ভিড়ে আমার দম বন্ধ হয়ে আসবে। বিশ্বাস করো রবি, বিলেত থেকে ফিরে আসার পর তুমি ওইভাবে আমার জীবনে না এলে, তোমার চলে যাওয়াটা আমাকে এতখানি নিঃস্ব করতে পারতো না। দিনের পর দিন মোহরায় নিজের স্বামী আর মেজ বউ ঠাকুরনকে ওইভাবে বসে থাকতে দেখে জ্বলে উঠতো আমার হৃদয়। আর ওই মোহরার আগুনে রবিত হতো আমার জীবনের শেষ দিন। তারপর একদিন তুমি এলে আমার ঘরে। আগে যেমন রোজ আসতে, শোনাতে তোমার নতুন গান, নতুন কবিতা। সেদিন একটা চিঠি নিয়ে এলে, দিলে আমার হাতে। তোমার নিজের হাতে লেখা তোমার বিয়ের নিমন্ত্রণ পত্র। প্রথমবার পড়বার পর আমার মাথা ঘুরতে শুরু করেছিল। আজ থেকে ঠিক 4 মাস আগের একটা দিন। যাবার আগে বলে যাই, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নন। দায়ী নন মেজ বউ ঠাকুরন, যিনি কোনোদিনই আমাকে তার নতুনের যোগ্য স্ত্রী ভাবতে পারেনি। দায়ী নন বাবা ঠাকুর, যিনি তোমার বিয়ে দিয়ে জোর করে আমার থেকে কেড়ে নিয়েছিলেন তোমায়। দায়ী নয় আমার স্বামী, দায়ী নয় তুমি রবি। তুমি তো লিখেছ, ঢাকো তবে ঢাকো মুখ, নিয়ে যাও দুঃখ সুখ, যেও না ফিরে ফিরে। হে তাই আলো নাহি, অনন্তের পানে চাহি, আধারে মিলাও ধীরে ধীরে।
নতুনকে তো জায়গা দিতেই হবে পুরাতনকে। আমার মৃত্যুর জন্য দায়ী আমার অমোদ নির্বোধ নিয়তি। পাপ যাকে বিদ্ধ করে না, পূর্ণ যাকে বদলাতে পারে না। আমাকে মনে রেখো রবি, এই কথাটুকু বলবার স্পর্ধা আমার নেই, শুধু এটুকু বলে যাই, শুধু তোমাকেই আমি ভালোবেসেছি। এতে তোমার নতুন বৌঠান। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে মার্জনা করবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আমার সঙ্গে এতটা সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।